হে গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল জিৎ ছবি। আর আমি অভিজিৎ। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি একটা অন্যরকম হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আমি দেখাবো আমার বোনের জন্য একটা অনেকদিন আগে একটা অনলাইন থেকে একটা হেয়ার স্ট্রেনার অর্ডার দিয়েছিলাম। তা সেটা আজকের ডেলিভারি হলো। তো সেইটা নিয়ে এসে তোমাদের আজকে পুরোপুরি আনবক্সিংটা দেখাবো। তো ভিডিওটা খুব ভালো হতে চলেছে। তো দেখো, चलो भाई देखो अब मैं क्या करता हूँ। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। লেটস স্টার্ট। তো ফাইনালি চলে এসছে সেই হেয়ার স্ট্রেনার, এই অনলাইন থেকে আজকে ডেলিভারি হলো। তো বন্ধুরা, আজকে এখন আমি এটা আনবক্সিং করে দেখাবো। সেই বোনের যেটা আমি বলেছিলাম একটা গিফট করবো হেয়ার স্ট্রেনার, সেটা চলে এসছে। তো দেখি এখন এর ভিতরে কি আছে, হ্যাঁ সেটা কি দিয়েছে কি না তাও সেটা আমি জানি না। তো কারোর সামনে আর দেখতেই পাচ্ছে এখনো সিল মানে এখান থেকে খোলা হয়নি। এখন আমি এটাকে আনবক্সিং করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো দেখো, এই যে খুলে ফেললাম। আবার কোম্পানি থেকে তো বিরাট টাকা দিয়েছে, ওটা লিয়ার দিয়েছে। তো ফাইনালি চলে এসছে সেই জিনিস। এখানে একটা কি একটা কার্ড মার্ট দিয়েছে, এসব আমাদের মুখচুক্ষ, এসব আমাদের পরে কোনো লাভ নেই, ফেলে দাও। হ্যাঁ, তো এর ভেতরেও কিছু নেই, এটা কি একটা প্লাস্টিক ব্যাগ দিয়েছে, এটাও ফেলে দাও। ঠিক আছে, তো এই সেই জিনিসটা। তো দেখো এখন খুলি কি আছে এর ভেতরে। হ্যাঁ, এই সেই জিনিস। তো ফাইনালি চলে এসেছে আমার হাতে হেয়ার স্ট্রেনার। কেমন লাগছে গাইস বলো, তোমরাই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে কি সেটাই বলবে আমাদের। তো এখন দেখা যাক চেক করে কেমন কি হচ্ছে। তো চলো ফ্ল্যাশব্যাক। তো গাইস, এই যে এখন লাইন দিয়ে দিয়েছি, হ্যাঁ দেখতে পাচ্ছ। এবার এটাকে অন করলাম, এই যে দেখো, এই যে অন করেছি। ঠিক আছে, তো দেখি আমার মাথার চুল দিয়ে ট্রাই করে কোম্পানি কত সুন্দর করে তৈরি করেছে। ও হাতগুলো গরম হয়েছে, দেখা যাচ্ছে। এই তো বোঝা হচ্ছে, এই তো। তো দেখো খুব সুন্দর প্রোডাক্টটা, তোমরাও কিনতে পারো। এটা আমাদের জন্য না, অথচ এটা লেডিস, কিন্তু আমি ট্রাই করে প্রথমে দেখছি। ঠিক আছে, তো হিট হচ্ছে খুব, বুঝলে, খুব গরম। এই যে দুটো এই যে ইয়ার সাদা মতন পাতি টাইপের আছে না, এটা হিট হচ্ছে, এটা চুলটা তখন স্ট্রেট করতে হবে। তো চলো তাহলে বন্ধ করে দেওয়া যাক। তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পরে একটা ভিডিও আসছে, দেখবে। তো এটাকে নিন।